আমার কবিতার নাম এখনো তোমার জন্য। এখনো তোমার জন্য ভাবনাগুলো পাখনা মেলে, স্মৃতির ঝোনাকিরা নিকষ অন্ধকারের সতীত্ব ছিঁড়ে। স্বপ্ন বোঝাই ময়ূর পঙ্খী সপ্তডিঙ্গা ঢেউ তুলে হৃদয় গঙ্গার কামুক জলে। এখনো চেতনার সমস্ত অস্তিত্ব জুড়ে তোমার পরশ মেখে কল্পনার প্রাসাদে বিচরণ করি। বারান্দার কিনারে মুখোমুখি দুজন, মুষলধারা জোছনায় ভিজে কামিনীর গন্ধ সখী। নিস্তব্ধ পৃথিবীর গুহায় নিবিড় সান্নিধ্যে বসি জানালার পাশে, কামনার উত্থানে ফুটে অস্থির চোখ, আড়ষ্ট ঠোঁট। অতি অকুৎসাত এক ঝাপটা দুষ্ট হাওয়া এসে তোমার রেশমি চোল ছড়িয়ে দেয় আমার চোখে মুখে। মৃদু জ্বালাতনের উষ্ণ রসে অঙ্কুরিত হয় লক্ষ বছরের সুপ্ত দানা বৃষ্ণিস্তাত বসেকের মাঠে। গামলার মতো আকাশের প্রান্ত ছুঁয়ে মাটির কিনার অবধি শুধু তুমি এবং তুমি। সমস্ত কাব্যের অবয়ব পেপে কেবলই তোমার চিত্রপট। এখনো তোমার জন্য উর্বর হয় চিত্তভূমি, বারোয়ারি কর্ষণে জাগে নিত্য নতুন প্রাণের সারা। তারই উচ্ছ্বাসে কুয়াশার ডানায় ভর করে থই থই জ্যোৎস্না নামে ভাদ্রের মরা গাঙে। ধানের খেতে ঝোপের আড়ালে লুকোনো কুড়ে ঘরে। কার্তিকের চলতি হাওয়া ঠেলে আসে ফাল্গুন, অতীত দিনের আশা নিরাশার প্রতিটি লগ্ন বুকে ধরে মুহূর্তে ভুলিয়ে দেয় স্বর্গের পরশ। এখনো মনে হয় এই তো সেদিন লাউ জাংলার নিচে লিকলিকে ঘন ধূর্বাগাসের শয্যা, তারপর সারিবদ্ধ ঘর, রূপসী বৃদ্ধার প্রতিরূপ। সামনে এক চিলতে রুক্ষ উঠান, গ্যাসা কলাবাগ, রুগ্ন কাঁঠাল গাছ, মুডালির ঝোপ, উদ্ভিন্ন যৌবনা লেবু গাছের ধারে নগ্ন কূপ। এমন অসজ্জায় সুসজ্জিত ছিল আমার তীর্থভূমি, এবং সেখানে দেবী ছেলে স্বরূপে অষ্টপহর। আরাধ্য দেবীর অদর্শনে যদি নষ্ট হতো চরণে নিবেদনের ফুল কিংবা নৈবেদ্য অঞ্জলি, তবে সে কষ্টের সীমা ছাড়িয়ে যেত হাবিয়া দুজক। এখন দেবী নেই, প্রাণহীন তীর্থভূমি আজ বিরান পাথার। এখন শুধু ঠাঠা অন্ধকার। সুখ স্বপ্ন সৌন্দর্য দিয়ে নির্মিত প্রাসাদ আজ বিধ্বস্ত, বাস্তবতার নিরিতে এক চুপসে যাওয়া ফানুস। ধন্যবাদ।